হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল বং স্টোরি। আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমি তো ভালো আছি, আমার ভালো থাকার কারণটাও তোমরা বুঝতেই পারছো। তো কালকেই গেল আমাদের অ্যানিভার্সারি, আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি। তো সেমন কাউকেই নিমন্ত্রণ করা হয়নি এবছর, নিজেরাই সেলিব্রেশন করেছিলাম। তো ভাবলাম গিফট যে কটা পেয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই নিয়ে চলে এলাম একটা আনবক্সিং ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলকে ভুলো না। তো চলো স্টার্ট করি। তো খুলি, ফার্স্টে এই প্যাকেটটা খুলি। একটা চকলেট রয়েছে সেলিব্রেশনের, এটাকে দেখি কি আছে। মনে হচ্ছে একটা ঘড়ি। বাহ, ওয়াও, খুব সুন্দর একটা ঘড়ি। থ্যাংক ইউ গিফটের জন্য, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। তারপর এটা দিয়েছে আমার মা বাবা। ওর একটা টি শার্ট আছে, খুলি। মেন হচ্ছে খুললে খুব কষ্ট হয় ভাঁজ করতে। থাক, খুলতে হবে না, থাক। হ্যাঁ, এই যে ফুল হাতে একটা টি শার্ট। থাক। কিছুটা দেখাই, এটা ভাঁজ করতে পারবো। ওহো, আমি সব সময় আমার মুখ দেখতে ভালোবাসি, তাই জন্য আমাকে এটা দারুণ গিফট দিয়েছে। এটা প্রিয়াঙ্কা দিয়েছে আমাকে। লাইটও জ্বলবে বোধহয়, নাকি? এটাকে বলা হয় ম্যাজিক লাইট। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আমি একটু মুখটা দেখে নিই। খুব সুন্দর হয়েছে এটাও। তারপর নেক্সট খুলি। এটা বোধহয় শাড়ি আছে। ভীষণ সুন্দর লাগছে শাড়িটা। দারুণ লাগছে শাড়িটা, থ্যাংক ইউ। এটা আমার ননদ দিয়েছে। এই শাড়িটাও ভীষণ সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর, থ্যাংক ইউ। এটা দিয়েছে আর এটা দিয়েছে ওর শার্ট, ব্ল্যাক কালারের। আরেকটা ওর শার্ট, একদম ডিপ গ্রিন কালার, খুব সুন্দর লাগছে। এটা মনে হয় আমার দাদারা দিয়েছে। নেক্সট এটা কি আছে, এটা আচ্ছা, এটা কুর্তি আছে, প্লাজো দিয়ে কুর্তি সেট। এই যে প্লাজো, এটাও ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে, থ্যাংক ইউ। আরেকটা আছে কিছু, ও আরেকটা ওর টি শার্ট আছে একটা, এটাও ব্ল্যাক কালার।
বাহ, তোমার তো অনেকগুলো ব্ল্যাক হয়েছে, ব্ল্যাক, তারপরে ব্লু। আচ্ছা, একটা ব্যাগ আছে, সাইড ব্যাগ। এটাও ভীষণ সুন্দর লাগছে। সব গিফট গুলো দারুণ হয়েছে, সবাইকে থ্যাংক ইউ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। ও, এটা একটা বেড কভার আছে। আচ্ছা, এটা একটা কুর্তি আছে। লাস্ট গিফট, এটা আছে ওর একটা টি শার্ট। এটা খুলছি না। আর এছাড়াও স্পেশাল আরো কয়েকটা গিফট ছিল। একটা হচ্ছে গাছ, গাছ গিফট করেছিল আমার একটা দেওর, দুটো গাছ গিফট করেছিল। আর হচ্ছে ফুলের বুকে, এগুলো ছিল। তো এই ছিল আমাদের অ্যানিভার্সারি গিফট। কেমন হয়েছে সবাই কমেন্টসে অবশ্যই জানিও। আর যারা গিফট দিয়েছে সব গিফটগুলো খুব সুন্দর হয়েছে। সকলকে অনেক অনেক থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। তো এভাবেই পাশে থেকো সবাই, ভিডিও দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।